হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আপনাদের মাঝে আর একটা খাবার নিয়ে হাজির হয়েছে, সেটা হচ্ছে কাস্টার্ড। এটা একটা অনেক স্বাদের ডেজার্ট। এই ডেজার্টটা সবার সামনে প্রেজেন্ট করতে পারবেন। অনেক স্বাদ। আমি যেরকম করে ডেজার্টটা বানাই আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আমি কি দিয়ে এই ডেজার্টটা বানিয়েছি আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে একটা পাতিল নিয়েছি আর দিয়ে দিচ্ছি 4 কাপ মিল্ক দিয়ে দিচ্ছি। আমি অত বেশি একদম বানাবো না, আমি অল্প করে বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডেজার্টটা বানাইতে বেশি টাইম লাগে না এবং অল্প সময়ের মধ্যে আপনারা এই ডেজার্টটা বানিয়ে নেবেন। আমি এখানে 4 কাপ দুধ দিয়েছি এবং দুধটা একটু নেড়ে দিচ্ছি। দুধটা 2-1 মিনিট নাড়ার পরে তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 ডেসিলিটার সুগার। এটা হলো এই ডেসিলিটারটা হলো হাফ ডেসিলিটার, আমি এইটার 2 ডেসিলিটার দিয়ে দিছি। 2 ডেসিলিটার হয়ে গেছে 1 ডেসিলিটার, আমি 1 ডেসিলিটার সুগার দিয়ে দিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কাস্টার্ড পাউডার। কাস্টার্ড পাউডারটা কম বেশি সবাই চেনেন। কাস্টার্ড পাউডার আর এখানে আমি হাফ কাপ দুধ নিয়েছি। আমি কোনো পানি কাস্টার্ডের সাথে মিশাবো না, সেই জন্য আমি হাফ কাপ দুধ নিয়ে সেখানে আমি 2 টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি দুধটা নেড়ে দিচ্ছি। দুধটা যখন উতলে আসছে তখন আমি দুধের ভিতরে 2 টেবিল চামচ পাউডার দুধ দিয়েছি, কারণ এই কাস্টার্ডটা যত ঘন হবে খেতে অনেক স্বাদ এবং দেখতে অনেক সুন্দর হবে। আমি ভালো করে এটা নেড়ে দুধগুলো ভালো করে মিক্স করে নিলাম। তারপরে এখন আমি দুধটা যখন একদম জাল করা হয়ে গেছে, আধা ঘন্টার মতো জাল করেছি, তখন আমি কাস্টার্ড পাউডারটা মিক্সড করে দিচ্ছি। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পরে দেখবেন যে অনেক সুন্দর একটা ঘন হয়ে আসছে। এটা আমার যখন ঘন হয়ে আসবে তখন আমি নামিয়ে, আর আমি নামানোর আগে একটু ভ্যানিলা সুগার দিয়ে দিচ্ছি। এই সুগারটা দিলে অন্যরকম একটা টেস্ট আসে। আমার সুগারটা দেওয়া শেষ, নেড়ে চেড়ে এখন আমি একটা বাটিতে ঢেলে দিচ্ছি। বাটিতে ঢেলে দেওয়ার পরে এটা ঠান্ডা হতে থাকবে। এই ফাঁকে আমি নিয়ে নিচ্ছি জেলি। জেলিটাকে গোলানোর জন্য একদম কুক করা পানি, অনেক গরম পানি আমি 1 কাপ দিয়ে দিচ্ছি। আর জেলি পাউডারটা দিয়ে এটা সুন্দর করে আমি মিক্স করে নিচ্ছি। এটা যখন মিক্সড হয়ে যাবে একটা চামচ দিয়ে ভালো করে এটা নেড়ে, তারপরে যখন একদম মিক্সড হয়ে যাবে তখন ঠান্ডা হওয়ার পরে ফ্রিজে রাখবেন। 15-20 মিনিট রাখলে দেখবেন যে জেলিটা বসে গেছে। তখন বের করে আমি যেরকম ছুরি দিয়ে কেটে নিচ্ছি তখন ওই রকম করে ছুরি দিয়ে কেটে নেবেন। আমি ছুরি দিয়ে সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছি। আর আমি কাস্টার্ডের জন্য যে ফলগুলা ইউজ করব সেগুলো হচ্ছে বানানা নিয়ে নিচ্ছি একটা আপেল, আর দিয়ে দিচ্ছি কয়েক টুকরা ম্যাঙ্গো। এগুলা সুন্দর করে আমি পিস পিস করে কেটে আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ কিশমিশ। এটা সুন্দর করে কেটে আমি তারপরে কাস্টার্ডের সাথে মিক্সড করছি। ভালো করে এটা মিক্স করার পরে আমি উপর দিয়ে অল্প কিছু রেখে দিছি, সেটা আবার উপর দিয়ে দিব। এই কাস্টার্ডটা দেখতে যেরকম সুন্দর, খেতেও অনেক টেস্টি। আপনারা বাসায় এরকম করে বানিয়ে খেয়ে নিতে পারেন, দেখবেন অনেক টেস্টি। যদি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ইনগ্রেডিয়েন্টসগুলো ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ওখান থেকে দেখিয়ে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ। নেক্সট টাইমে আবার আর একটা খাবার নিয়ে আপনাদের মাঝে হাজির হব। খোদা হাফেজ।